আমাকে মাফ করে দিও। আমার সাথে পরিচয় না হলে হয়তো আপনার জীবনটা আরো সুন্দর হতে পারত। আমি শুধু শুধু আপনাকে বিরক্ত করি, আপনাকে বারবার ফোন দেই। কেন জানেন? কারণ নিজের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আমি নিজেকে যতটা যত্ন না করি ততটা আপনাকে করেও আপনার ভালোবাসা পাইনি। কি করব বলেন? আপনি এতটা অবহেলা করেন, তারপরেও তো আপনাকে বলতে পারি না। দিন শেষে শুধু আপনার কথাই মনে পড়ে। আসলে মায়া মায়া এমন একটা জিনিস, যদি একবার কারো উপরে পড়ে যায়, মৃত্যুর আগ পর্যন্ত সেটা ছেড়ে দেওয়া যায় না। নিঃশ্বাসে মিশে থাকা মানুষটা বিশ্বাসের মূল্য দিল না, অথচ একটা সময় ভালোবাসার জন্য এই মানুষটাই পাগলামি করত। তার ভালোবাসা দেখে যখন আমি মায়ায় পড়ে গেলাম, সে আমাকে ইগনোর করা শুরু করলো। এখন আমার কথা তার ভালো লাগে না। সত্যি বলছি প্রিয়, তোমাকে হাজারবার দেখলেও আমার মন ভরে না। তাই তো হাজারো অবহেলার পরেও তোমার কাছে বারবার ফিরে যাই। আসলে তোমাকে অনেক ভালোবাসি, এই কথাটা বারবার গিয়ে বলতে পারিনি। সত্যি বলতে তোমার মায়ায় পড়ে গেছি। তোমার মায়ায় এতটা পড়ছি, মৃত্যুর আগ পর্যন্ত তোমার মায়া আমি ছাড়তে পারবো না। একটা কথা কি জানো? তোমাকে ভালো না বাসলে হয়তো কখনোই বুঝতাম না আমি মানুষকে এতটা ভালোবাসতে পারি। আমি জানি তোমাকে অনেক ভালোবাসি, আর এই জন্যই তুমি আমাকে যত্ন করো, অবহেলা করো। জানগো, অবহেলা সহ্য করি শুধু তোমাকে ভালোবাসার জন্য। আচ্ছা, আমি কি এতটাই খারাপ যে আমার কথা একবারও মনে পড়ে না? তোমার কি মনে পড়ে? একটা সময় তুমি নিজে আমাকে বলতে, আমার সাথে কথা না বললে নাকি তোমার ঘুম আসে না, একদিন কথা না বললে তোমার দম বন্ধ হয়ে যায়। জানো, এই কথাগুলো শোনার পরে আমি তোমার মায়ায় পড়ে গেছিলাম। কিন্তু যদি জানতাম তুমি আমার সাথে এরকম করবে, তাহলে হয়তো কখনোই তোমার মায়ায় পড়তাম না। জানো, তোমার দেওয়া স্মৃতিগুলো আমাকে বারবার কাঁদায়। তুমি দেখে নিও, আমাকে ঠকিয়ে যাওয়ার অপরাধে তুমি নিজেও একদিন ঠকে যাবে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, এটা প্রকৃতির নিয়ম। তুমি আমাকে অবহেলা করবে, আমাকে ইগনোর করবে, প্রকৃতি ঠিক তোমাকেও তাই করবে। শুধু সময়ের অপেক্ষা।